হ্যালো, আমি আসিফ ইকবাল। আজকে আমি থার্মোডাইনামিক্সের সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স নিয়ে আলোচনা করব। তো সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স জিনিসটা আসলে হচ্ছে হিট ইঞ্জিন, হিট পাম্প, রেফ্রিজারেন্ট, হিট ইঞ্জিন, কার্নো ইঞ্জিন এই সংক্রান্ত জিনিসপত্র হচ্ছে যে আমার থার্মোডাইনামিক্সের সেকেন্ড লটা। সাধারণত আমরা এইচএসসি লেভেলে এই সূত্রটা পড়ে এসেছি। এখন আমি একটু হালকা পাতলা একটু আলোচনা করব। তাহলে শুরু করা যাক। থার্মাল এনার্জি রিজার্ভার জিনিসটা আসলে কি? যদি আমি বলি এটা একটা সিস্টেম। এখন যদি এমন হয় এই সিস্টেমটা একটা টেম্পারেচার আছে এবং এই সিস্টেমটা আমার বাইরে হিট দিল, কিন্তু বাইরে হিট দেওয়ার পরেও আমার এই সিস্টেমটার কোনো টেম্পারেচারের পরিবর্তন হলো না। অর্থাৎ এই সিস্টেমটা হচ্ছে এনার্জির আধার। ও যদি হিট দেও তবুও ওর এনার্জি শেষ হবে না। এই সিস্টেমটাকে আমি বলবো যে থার্মাল এনার্জি অর হিট রিজার্ভার। সিমিলারলি আমি যদি বলতে পারি একটা সিস্টেম যে সিস্টেমটা আমার বাইরে থেকে হিট গ্রহণ করার পরে এই সিস্টেমটার কোনো টেম্পারেচার পরিবর্তন হচ্ছে না, এটাও একটা থার্মাল রিজার্ভার। এটাকে আমরা এভাবে এটাকে আমরা এভাবে তুলনা করতে পারি যে আমরা যদি কখনো কোনো একটা সমুদ্রে এক বালতি পানি ঢালি, অথবা আমরা যদি সমুদ্র থেকে এক বালতি পানি নিয়েও যাই, সমুদ্রে যেরকম উচ্চতার কোনো পরিবর্তন হয় না, ওর হাইট যেরকম ছিল ঠিক সেই রকমই আছে। ঠিক তেমনি আমি যদি কোনো একটা রিজার্ভার থেকে হিট নিয়ে যাই, অথবা যদি কোনো একটা কোনো একটা রিজার্ভারে যদি হিট দিই, তবু আমি এই রিজার্ভার কোনো টেম্পারেচার পরিবর্তন হবে না। যদি রিজার্ভার হিট দান করে তবে এই রিজার্ভারটাকে আমি বলবো সোর্স, এবং যদি রিজার্ভারটা হিট অ্যাবজর্ব করে তবে একে বলবো সিঙ্ক। হিট ইঞ্জিন এই টপিকটা আসলে আমরা এইচএসসি লেভেলে পড়েছি, তো আমি একটু হালকা পাতলা ভাবে সংক্ষিপ্ত ভাবে আলোচনা করব। যদি আমি বলি যে এটা একটা হাই টেম্পারেচার সোর্স, যেখান থেকে কি করলো যে আমি হিট গ্রহণ করলাম, তো এই এই সোর্সটা কিছু পরিমাণে হিট দিল কোনো একটা হিট ইঞ্জিনকে। কিউ ইন পরিমাণ কিউ ইন পরিমাণে হিটটা নেওয়ার পর এই ইঞ্জিনটা কিছু পরিমাণ কাজ করলো, এটা হচ্ছে ডব্লিউ নেট। এবং বাকি অবশিষ্ট পরিমাণ হিট লো টেম্পারেচার সিঙ্কে ছেড়ে দিল। যে পরিমাণ হিট ছেড়ে দিল তার পরিমাণ হচ্ছে কিউ আউট। অর্থাৎ হাই টেম্পারেচার সোর্স থেকে কিউ ইন পরিমাণ হিট ইঞ্জিন গ্রহণ করেছে, যার কিছুটা অংশ হিট ইঞ্জিন কাজ করেছে এবং বাকিটা আমার লো টেম্পারেচার সিঙ্কে ছেড়ে দিয়েছে। এটি হচ্ছে হিট ইঞ্জিন। এখন একটা প্রশ্ন আসতে পারে, আমি এখানে কেন ডব্লিউ নেট বা নেট পরিমাণ কাজটা কেন লিখলাম? এখানে আসলে নেট পরিমাণ কাজটা হয় কিভাবে? তো দেখি তাহলে এখানে কিভাবে আসলে নেট পরিমাণ কাজটা হয়। আমাদের যে ওয়ার্কিং সাবস্টেন্স, তো ধরলাম এই ওয়ার্কিং সাবস্টেন্সটাকে কি করলাম, আমি একটা পাম্পের সাহায্যে প্রেসার দিলাম, প্রেসার দেওয়ার প্রেসার বাড়ালাম। এরপর এই ওয়ার্কিং সাবস্টেন্সটাকে আমি বয়লারে নিলাম এবং হিট দিলাম, এই যেটা হচ্ছে কিউ ইন। তা বয়লার থেকে এই প্রেসারাইজড ফ্লুইড টারবাইনে গেল এবং কিছুটা পরিমাণ কাজ করলো, যেটা হচ্ছে আমাদের কিউ আউট, যেটা হলো আমার আউটপুট ওয়ার্ক। অর্থাৎ এই পরিমাণ কাজটা টারবাইন করলো এবং অবশিষ্ট এনার্জি কন্ডেন্সারের মাধ্যমে সিঙ্ক করে দিল, যেটা হচ্ছে আমার লোড অ্যাটমসফিয়ারে আমার এনার্জিটা সিঙ্ক করা হলো। আমার যে পরিমাণ এনার্জি ছেড়ে দিয়েছে আমি সিঙ্ক করেছি, এটা হচ্ছে কিউ আউট। ডব্লিউ নেট জিনিসটা হচ্ছে এখানে যে আমি ফ্লুইডটাকে প্রেসারাইজড করলাম পাম্পের সাহায্যে। তো অবশ্যই প্রেসারাইজড করার জন্য আমাকে কি করতে হচ্ছে, বাইরে থেকে একটা এনার্জি দেওয়া লাগছে, বাইরে থেকে কিছু পরিমাণে ওয়ার্ক করা হচ্ছে। এই ডব্লিউ আউট এবং ডব্লিউ ইন এর পার্থক্যটাই হচ্ছে আমার ডব্লিউ নেট। অর্থাৎ নেট এই পরিমাণ কাজটাই আমার সিস্টেমটা করবে। এটা একটা স্টিম পাওয়ার প্ল্যান্টের স্কিমেটিক ডায়াগ্রাম। তাহলে আমরা যদি এই সিস্টেমটার এফিসিয়েন্সি দেখি তাহলে দেখতে পারি যে ডব্লিউ নেট আউট, অর্থাৎ আউটপুটে কি পরিমাণ আমার নেট পরিমাণ কাজ করেছে। এফিসিয়েন্সি হচ্ছে যে পরিমাণ নেট আউটপুট আমি পেলাম, কিউএইচ হলো আমি যে পরিমাণ এনার্জি দিলাম। এবং এখান থেকে আমি বলতে পারি আমি যদি ডব্লিউ নেট হচ্ছে কিউএইচ মাইনাস কিউএল, এটা যদি বসাই তাহলে আমি ওভারঅল এফিসিয়েন্সি একটা হিট ইঞ্জিনের পেতে পারি। এটা হচ্ছে একটা হিট ইঞ্জিনের এফিসিয়েন্সি। সাধারণত এগুলো হচ্ছে আমরা এইচএসসি লেভেলে পড়ে এসেছি, তো এই জিনিসটা নিয়ে আমি আসলে ডিটেলস আলোচনা করলাম না, এটা আমরা এইচএসসি তে যা জেনেছি সেটাই। নেক্সট ক্লাসে আমি রেফ্রিজারেটর এবং হিট পাম্প নিয়ে কিছুটা আলোচনা করব। হ্যালো, আমি মোহাম্মদ আসিফ ইকবাল। আমার
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে এবং আপনার ফ্রেন্ডের কাছে এই ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।